আমি জন্ম থেকেই দেখছি সে আমার পিছু পিছু আসছে। আমি দোলনায় কাঁদছি, সে দাঁড়িয়ে দেখছে। আমি টলমল হাঁটছি, সে পিছু পিছু হাঁটছে। আমি মার কোলে হাসছি, সে ছায়া হয়ে দাঁড়াচ্ছে। আমি মাঠের বিস্তারে দৌড়াচ্ছি, সে করুণ চোখে তাকাচ্ছে। আমি নদীর একলায় বসে, সে দূরে লুকিয়ে আছে। আমি ভালোবাসার মেয়েকে কাছে টানলে, সে কাছে দাঁড়িয়ে পরাজিতের শ্বাস ফেলে। আমি রৌদ্রে দগ্ধ হলে, আমি হিম রাত অগ্রাহ্য করলে, আমি বর্ষার অন্ধকারে হাঁটলে, সে অপেক্ষায় থাকে কিছু ঘটবে বলে। মরণ ব্যাধিতে প্রায় বিচেতন আমি, সে তৃপ্ত মুখে পাশেতে দাঁড়িয়ে। আমার যে কোনো প্রয়াসে, আমার যে কোনো অভিযাত্রায়, আমার যে কোনো মুহূর্তে তক্ষণে সে অপেক্ষায় থাকে সাপদ উপস্থিতি। এভাবেই চলে আমার জীবনায়ন, এভাবেই চলে তার গুপ্তচর্যা। ভোর দুপুর সন্ধে পার করে স্বচ্ছ আলোর থেকে অনচ্ছ আভায় যখন আমার জীবন পরিক্রমী, তখন ধীরে বুঝি সে কে, তখন নিবিড়ে বুঝি সে কেন। আর চিৎকার করে বলি, নির্বোধ, শুনে রাখ কান খুলে, জীবন আমাকে নিয়েছে শত দরজা খুলে, কিন্তু তুই মৃত্যু আমায় ছুঁতেও পারবি না। ছোঁয়ার আগেই চলে যাবো।